আমরা আজকে কচু গাছ লাগাতে চাষের জন্য খুব উপযোগী, এমন ভালো চাষও হবে। যেহেতু যেখানে চাষ হয় সেখানে তো গাড়ি চলাচল করতে পারে না, সেই জন্য আমাদের আজ অবরোধ। এটার সবচেয়ে বড় লজ্জার কারণ যে এখানে কোনো মানুষ যাতায়াত করতে পারে না ভালো করে, অনেক গাড়ি প্রায় পড়েই যায়, অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে। বারবার জানিয়ে আমরা প্রধানকে জানিয়েছি, আমরা এমএলএকে জানিয়েছি, আমরা ব্লক অফিসারকে জানিয়েছি, কিন্তু কোনো সুরা হয়নি। আজ 7 বছরের সমস্যা, কেন এইরকম হয় বারবার? এই অত্যাচার আমরা সহ্য করতে করতে ব্যর্থ হয়ে আজকে আমরা অবরোধে নেমেছি। তুমি জবাব দাও, অবরোধ তুলবো না। और खबरों के लिए सब्सक्राइब कीजिए एनएम न्यूज़, बेल आइकन दबाकर रहिए सबसे आगे।